বাধাটা দেখা ডিউক্লোর নিচে এটা তারপরে কই দিকে যাবি হ্যাঁ ক্রিস ক্রস ক্রস কর ওই পাশেরটা এইদিকে আসবে এটা নিচে আর এই পাশেরটা ওইদিকে যাবে আচ্ছা ক্রস করলাম না ওটা নিচে না সাইড দিয়ে দিতে হবে আরে ওটা নিচে রে ভাই এটা ব্রিজ করে সাইড দিয়ে দিতে না হবে ওটা সাইড দিয়ে দিতে হবে নিচ দিয়ে আমি করছি ব্রিজ করে সাইড দিয়ে ব্রিজটা আছে আরে এখানে তো তোর এইটা আছে না হাসাইটা আছে না ওখানে যাবে কেন নিচে যাবে নিচে যাবে রে ভাই নিচে হলো কিন্তু সাইড দিয়ে আমরা বলে গেছি আমরা এখানে এখানে তারপরে এখানে পুরো করো উপরে আমার এটা তো এদিক যাবে এটা পুরো রাখা যাইয়ে গেছে এদিক দিয়ে দে এদিক দিয়ে এটা একসঙ্গে হবে দুইটা ক্রস সমান কি সমান করলি তুই সমান হয় না আচ্ছা যাও রিউপস রাইট সাইড ফার্স্ট কিপটা রাইট হচ্ছে এই পাশে আছে ভাই এই পাশে হাসু হ্যাঁ দে হ্যাঁ অ্যাপ্রোচ কর হ্যাঁ ইমতিয়াজ ডিউলা पे हाथ दे ইমতিয়াজ হ্যাঁ হ্যাঁ ব্যাস হ্যাঁ আরে তাড়াতাড়ি করো একটা ভিডিও আছে উপর দিয়ে হাসু পার করে দে নিচ দিয়ে হবে উপর দিয়ে এটার নাম কি জানি রে কিসকস না ইয়ার রিউপস এটা কই থাকবে উপরে উপরে নে আচ্ছা তুমি একটা আকসা লাগিয়ে আছে নিচে দে আমার বের করে দে এটা এখানে আসবে এটাই পাশে এইখানে আসবে আরে তারিখটা যাবে হ্যাঁ যাবে যাক হ্যাঁ ঘরের ওখানে চারটা হবে না তিনটা সর এটা এদিক দিয়ে এটা এখানে উঠবে এখানে উঠবে এরা ভাই এই পাশে এই পাশে তারপর না লেজ নিচে যাবে না এটা সাইড লেজের নিচে নিচে লেজের নিচে দিয়ে দড়ি ছোট ব্যাপার না আচ্ছা এটা হলো রিপস এলোয়িং মেথড ভুলে গেছি তারপরে হাওয়া হ্যাঁ লোয়িং মেথড করছে ভিডিও শুরু করছি শর্ট প্রলং কর হাসু টান হাসু হ্যাঁ বাস এস হ্যাঁ এটাই এটা হচ্ছে লোয়িং মেথড টানবি না কি করবি তুই টানবি আর ও সাইডে দিবি এই যে উল্টা দিকে পেস হ্যাঁ উপর তোল গিটে উপর তোল ভিডিও করতেছি বেটা এরকম সার হয়েছে উপর তুলবো না সমস্যা নাই নিতে দিবেন দেখ প্রথমে যে হয় ইটস লোয়িং না হ্যাঁ ঠিক আছে ওই দিকে টানবে চেষ্টা করব রে তাড়াতাড়ি ব্যস্ত হবে না ওকে হ্যাঁ নেকের উপর দিয়ে এই অ্যাটেন্ডেন্স কে দিচ্ছে এই শাহরিয়াত গিটে ভালো করে দেখা গিটে ভালো করে দেখা নে ওকে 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 হ্যাঁ হ্যাঁ দারুন এটা ঠিক আছে সামনে দিয়ে টান বের করে তাড়াতাড়ি বের করে নে হারি আপ কর কারণ একটা ভিডিও 5 মিনিটের বেশি করা যাবে না লেন্দি হয় এইট শেপ বল হ্যাঁ একটু লুজ কর এটা এইট শেপ হ্যাঁ ওকে এ তোর সবাই যাস কেন নেওয়ার সময় তো সবাই নিবি তাহলে হয়ে গেছে এটা রেজাল্ট দিয়া কাজগুলো খাতা কই 58 দিছি খাতা কই ওই যে ওই পাশে নিচ দিয়ে তোল হ্যাঁ নিচ দিয়ে ধরে নিচ দিয়ে দেখা হয়নি একবার ব্যাক কর হ্যাঁ আবার নিচ দিয়ে তোল হ্যাঁ নিচ দিয়ে হ্যাঁ নিচ দিয়ে উপরে এই হ্যাঁ ঠিক আছে সমস্যা নেই নিচ দিয়ে এই পাশ দিয়ে ব্যাস
ওকে যাই ডান পাশে রাখবি তুই শুনে যাবি দড়ি শুনে দেখা যাচ্ছে না হ্যাঁ বাম পাশে রাখবি সামনে যাবি দিয়ে টান দিয়ে ফালা ওকে ডান এগুলো হাতটা দিয়ে আসি